Hello everyone, Assalamu alaikum and welcome back to my YouTube channel Surayya's Kitchen Diary. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মিটবল। কিভাবে খুব সহজ উপকরণ দিয়ে ঝটপট এই খাবারটি তৈরি করা যায়, চলুন তা দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 4টি পাউরুটি। এখন পাউরুটিটা আমি সাইডগুলো খুব ভালোভাবে সুন্দর করে কেটে নেব। আমার পাউরুটিগুলো কাটা শেষ। এখন আমি একটা বোলে নর্মাল পানি নিয়ে নিয়েছি, আর আমি যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেই পাউরুটিগুলো একটি একটি করে আমি নর্মাল পানিতে ভিজিয়ে নেব। পানিগুলো ভালোভাবে বের করে নিয়ে আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিব। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কাপ। চিকেনগুলো আমি কিউব করে নিয়েছি। আমি যে পাউরুটিগুলো পানি ঝরিয়ে ব্লেন্ডার মেশিনে দিয়ে দিয়েছিলাম সেগুলোর সাথে আমি এই চিকেনগুলোও দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব 3 টেবিল চামচ। কালো গোলমরিচ 1 চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, ভিনেগার 1 চা চামচ, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ, লবণ 1 চা চামচ। আমি এখন এই সবগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা শেষ। এখন আমি একটি বোলে এই মিশ্রণগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আর 3টে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকেও খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা শেষ। আমি পাউরুটি আর চিকেনের মিশ্রণটি যে ব্লেন্ড করেছিলাম সেই মিশ্রণটির সাথে মাত্র ব্লেন্ড করা মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স করে নেব একসাথে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল, এখন খুব ভালোভাবে আমি একটু মাখিয়ে নেব। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তো এখন আমি মিটবলগুলোকে গোলাকার শেপ দেব। যেহেতু মিটবল গোলাকার শেপেই ভালো লাগে তাই গোলাকার শেপে দেব। আমি আর অন্য কোনো শেপ দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন অন্য কোনো শেপ, ইটস ওকে, কোনো সমস্যা নাই। এইভাবে করে আমি সবগুলো মিটবল বানিয়ে নিব। আমার মিটবলগুলো প্রায় রেডি। আর এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল 1 কাপ। এটা কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপ। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন আস্তে আস্তে আমি আমার মিটবলগুলো দিয়ে দেব
ফ্রাই করার জন্য। এটা মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে, চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে দেখা যাবে যে মিটবলগুলো পুড়ে যাবে আর ভিতরে একদমই কুক হবে না আর খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি একদম মিডিয়াম হিটে আস্তে আস্তে করে রান্না করব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব সাইডগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়, আর খেয়াল রাখতে হবে কোনো সাইড যেন পুড়ে যেন না যায়। এবার ফ্রাই করতে করতে একটা ব্রাউন কালারে পরিণত হবে। ব্রাউন কালার হয়ে গেলে পরে এই মিটবলগুলো একটি প্লেটে তুলে নিতে হবে। আমি মিটবলগুলো একটু সালাদ আর সস দিয়ে পরিবেশন করেছি। Thanks for watching. If you really like this video, don't forget to like, comment, share and subscribe to my channel and press the bell icon that you never miss any updates. Thank you.